সিলেটের সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির খুব বেশি উন্নতি হয়নি। নদ নদীর পানিও কমছে খুব ধীর গতিতে। এখনো পানিবন্দী ৩৫ লাখ মানুষ। বিপদসীমার উপরে বইছে অধিকাংশ নদ নদীর পানি। সিলেট জেলার আশ্রয়কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন ২.৫ লক্ষাধিক মানুষ। বন্যা শুরুর এক সপ্তাহ পেরিয়ে গেলেও বাড়ি ফিরতে পারছেন না দুর্গতরা। এদিকে সিলেটে যখন ত্রাণ পাওয়া দুষ্কর হয়ে উঠেছে, তখনই চাল, চিড়া, মুড়ি দাম বেড়েছে দ্বিগুণ। এমন পরিস্থিতিতে দুর্ভোগ আরও বেড়েছে। বিপর্যস্ত অবস্থা সুনামগঞ্জেও। শান্তিগঞ্জ, জগন্নাথপুর ও শাল্লা উপজেলার শতভাগ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। অন্যান্য উপজেলারও ৮০ থেকে ৯০ ভাগ মানুষ পানিবন্দী। সুনামগঞ্জ পৌর এলাকায় পানি কমতে শুরু করলেও তার গতি খুবই কম। সিলেটের সুনামগঞ্জের দুর্গত এলাকায় বাড়ছে নানা সংকট। নেই সুপেয় পানি, বিপর্যস্ত পয় নিষ্কাশন ব্যবস্থা, আশ্রয় কেন্দ্রে খাবারের রয়েছে সংকট। তবে বন্যা মোকাবেলা এবং মানুষের দুর্ভোগ সহনীয় রাখতে কাজ করার কথা জানিয়েছে প্রশাসন। চলতি মৌসুমে তৃতীয়বারের মতো বন্যার কবলে সিলেটের ১৩ উপজেলার প্রায় ২০ লাখ মানুষ। এখনো বিচ্ছিন্ন বেশিরভাগ এলাকার যোগাযোগ ব্যবস্থা। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। স্যানিটেশন ব্যবস্থাও নাজুক, তাই দীর্ঘ হচ্ছে ভোগান্তি। আমার বয়স এখন ৭২ সাল। আমার জীবনে আমি এই পানি দেখছি না। আমি রাস্তা কখন বাড়ি গেছি, আমাকে কোনো জানার কোনো মায়া নেই। বাড়ি ঘর একবারে পানির তলে, আমরা খুব কষ্ট আছি, আজাবও আছি। আমরা সবটা ধ্বংস হয়ে গেছে, শুধু জানলেই আমরা বাঁচিয়ে আইছি। এক সপ্তাহ ধরে পানির নিচে সিলেট মহানগরী সহ জেলার অন্তত ৭০% এলাকা। সিটি কর্পোরেশন বলছে, মহানগরীকে বন্যার কবল থেকে মুক্ত করতে ১৫ কিলোমিটার বেড়িবাঁধ নির্মাণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ১৫ কিলোমিটার নদীর উভয় তীর যদি বেড়িবাঁধ দেওয়া হয় এবং ওয়াকওয়ে করে দেওয়া হয়, তাহলে সিলেট নগরী আর বন্যা এবং কিছু কিছু নিম্ন এলাকাকে পাম্পিং স্টেশন করে যাতে বৃষ্টির পানি করে ছড়ে দেওয়া হয়। এবং প্রত্যেকটি ছড়াতে ৬টি ছড়ার নাম দিয়েছি। এগুলাতে আমাদের সুইচ গেট করতে হয়। যখন বর্ষার পানি প্রচণ্ড আগে বাড়বে, তখন আমরা সুইচ গেট বন্ধ করে দেব। দুর্ভোগ বাড়ছে সুনামগঞ্জেও। জলমগ্ন ঘরবাড়ি, তাই বেশিরভাগ মানুষই থাকছে আশ্রয় কেন্দ্রে। এ অবস্থায় বন্যার্তদের পাশে থাকার কথা জানান এই সংসদ সদস্য। নদী খনন সহ যে রাস্তাঘাট নির্মাণে সতর্কতা অবলম্বন, যাতে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে। এই বছরের যে আকস্মিক বন্যা, যে ভয়াবহ বন্যা, শতাব্দীর সবচাইতে বড় বন্যা, এই বন্যাও ইনশাল্লাহ আমরা তার নেতৃত্বেই, তার দিক নির্দেশনায় আমরা মোকাবিলা করতে সক্ষম হব। সিলেটের ভয়াবহ বন্যায় এবার ক্ষতির পরিমাণ ১,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলছে জেলা প্রশাসন। ইন্ডিপেন্ডেন্ট নিউজ। সুনামগঞ্জ শহরের কয়েকটি এলাকা থেকে বন্যার পানি নেমে গেলেও নিম্নাঞ্চলে এখনো হাঁটু পানি রয়েছে। আশ্রয় কেন্দ্রের পাশাপাশি অনেকে বাসা ছেড়ে উঠেছেন হোটেলগুলোতেও। মঙ্গলবার সারাদিন বৃষ্টি না হলেও সকালে আবারও বৃষ্টি হয়েছে। বিশুদ্ধ পানির সংকট সহ নানা ভোগান্তির কথা জানিয়েছে স্থানীয়রা। বন্যা পরিস্থিতি নিয়ে আরও জানাতে সুনামগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন, সুনামগঞ্জে এমনিতেই হাওরের অঞ্চল পানি সেখানে রয়েছে। এই মুহূর্তে বন্যার কি অবস্থা? পানি বেড়ে যে দুর্ভোগ তৈরি হয়েছে, সেক্ষেত্রে আসলে আশপাশের মানুষের কি অবস্থা? প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তারা পাচ্ছে কিনা? গতকালকে এই প্রশ্নটি আসলে আমরা এখানকার যিনি জেলা প্রশাসক জাহাঙ্গীর হোসেন তাকে করেছিলাম। তিনি বরাবরের মতোই বলেছেন যে সকলকে ত্রাণ দেওয়া হয়েছে, সকলকে ত্রাণের আওতায় আনা হবে। আমরা একই প্রশ্ন করেছিলাম যে সমন্বিত ত্রাণ কার্যক্রম গ্রহণ করা হবে কিনা, সরকারি বেসরকারি সব পর্যায়ে যে ত্রাণগুলো আসছে সেগুলো একটি জায়গায় রেখে মনিটরিং এর মাধ্যমে বা তালিকাভুক্ত করে দেওয়া হবে কিনা, সেই প্রশ্নের সদুত্তর জেলা প্রশাসকের পক্ষ থেকে কোনো কিছু দেওয়া হয়নি। আমরা এখনকার যে পরিস্থিতি আপনাকে দেখ সিলেট এলাকা এবং এই এলাকাতে আমাদের সহকর্মী জাকির হোসেন, যিনি আমাদের জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছেন, তার আবাসস্থল এলাকাতে তিনি যেটি বলেছেন যে এলাকার এখনো কোমর পর্যন্ত পানি রয়েছে। অর্থাৎ আমরা যদি তার বক্তব্য আমল নেই, তাহলে বলতে হয় যে সুনামগঞ্জে এখনো ৮৫% শহরের কথা যদি বলি, আমরা জেলা শহর যতটুকু অথবা পৌরসভা যতটুকুই বলি, এখনো পানির নিচে তলিয়ে আছে। এর বাইরে ১২টি যে উপজেলা, বিশেষ করে বিশ্বম্বরপুর, তাহিরপুর, তারপরে শাল্লা, শান্তিগঞ্জ, এই এলাকাগুলোতে আঞ্চলিক সড়ক, ব্রিজ, কালভার্ট ভেঙে গিয়ে সেখানে এই এলাকাতে
কিছু জায়গায় বিদ্যুৎ নেই, কিছু জায়গায় বিদ্যুৎ রয়েছে, কিছু জায়গায় বিদ্যুৎ নেই। অন্তত এক সপ্তাহ ধরে এই এলাকার মানুষ এরকম পানি বন্ধ অবস্থায় রয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে তারা চেষ্টা করছেন। তবে আমরা এখানে এসে যেটি আসলে দেখেছি যে অন্যান্য এলাকাগুলোর শহরের পানি নেমে গেলেও এলাকার ড্রেনেজ ব্যবস্থা কিন্তু অপ্রতুল। আমরা এই যে শহর, আপনি যে রাস্তা দেখতে পাচ্ছেন সেই রাস্তার দুই পাশে কিন্তু কোনো ড্রেন নাই। অর্থাৎ এটি পৌরসভা বা পৌরের দায়িত্বে যিনি রয়েছেন তাদের করার কথা ছিল, আসলে তারা কোনো কিছু না করেই এখানে বহুতল ভবন তৈরি হচ্ছে। তবে এইখানকার যে পানি, অন্য জায়গার পানি কিংবা কথা যদি বলি, অন্য জায়গাগুলোর কথা যদি বলি, কিংবা কালীবাড়ির কিছু অংশের কথা যদি বলি, সেখানে কিন্তু পানি যায় উঁচু হওয়ার কারণে সেই সব জায়গা থেকে পানি নেমে গেছে। এলাকাতে খাবার পানির সংকট মারাত্মক। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি শিশু অর্থাৎ কলসিতে করে তিনি অন্য একটি জায়গা থেকে পানিতে আসলে নিয়ে আসার চেষ্টা করছেন। অতএব এখানকার যে দুর্ভোগের কথা যদি বলি সেটি অবর্ণনীয়। পাশাপাশি এখনো এ জেলার 12টি উপজেলা একদম সম্পূর্ণ পানিতে নিমজ্জিত। তবে বিশ্বম্বরপুর, তাহিরপুরের আসলে অবস্থা কি সেটা আমরা সেই এলাকাতে সেনাবাহিনী, বিশেষ করে নৌবাহিনীর পক্ষ থেকে তারাও আসলে সেখানে। সুনামগঞ্জ থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আলামিন হোসেন। বন্যায় সুনামগঞ্জের 90 এলাকা তলিয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 2200 কিলোমিটার সড়ক। এর মধ্যে সড়ক ও জনপথের 184 কিলোমিটার এবং বাকি 2000 কিলোমিটার এলজিইডির আওতাধীন, জানিয়েছে কর্তৃপক্ষ। জেলার বিভিন্ন এলাকায় পানি কমতে থাকায় দৃশ্যমান হচ্ছে বন্যার বিভিন্ন ক্ষয়ক্ষতির চিত্র। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের গোবিন্দপুর এলাকা। এই সড়ক দিয়ে সুনামগঞ্জ শহরে প্রবেশ করার পথে পূর্ব পাশে অবস্থিত দেখার হাওর। পাহাড়ি ঢলের পানিতে হাওর উপচে প্লাবিত হয়েছে মহাসড়ক ও গোবিন্দপুর সহ আশপাশের কয়েকটি গ্রাম। বিধ্বস্ত হয়েছে বাঁশ ও মাটির ঘর, দুমড়ে মুচড়ে গেছে টিনের বেড়া, ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তা। প্রচুর স্রোত ছিল, অতটুকু পানি ছিল, অনেক মানুষের ধানের গুলার টুলা সব বাসায় নিয়ে গেছে, অনেক মানুষ খুব প্রচুর। পানির পুঁতে সেই বাড়ি ঘরদার যা আছে সব গাছপালা, মানুষের বসত বাড়ি সবকিছু নিয়ে রাস্তার উপরে ঘর বানিয়েছিল। রাস্তার উপরে ছিল বঙ্গবন্ধু মেডিকেল কলেজে অনেক লোক ছিল। গত কদিনের বন্যায় লন্ডভন্ড গোটা জনপদ। বন্যার পানির তীব্র স্রোতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের বেশ কয়েকটি অংশ। কিছু স্থানে বন্যার পানি নামায় দৃশ্যমান হয়েছে সড়কগুলো। তবে জলমগ্ন পিচঢালা সড়কে যানবাহন চলাচলে ক্ষতি আরও বাড়ছে। রাস্তার বিটুমিন উঠে গিয়ে তৈরি হচ্ছে বড় বড় গর্ত। পানির তোড়ে ভেসে গেছে গ্রামীণ সড়কের অনেক ব্রিজ, কালভার্ট। এ কারণে জেলা সদর থেকে বিচ্ছিন্ন হয়ে আছে উপজেলাগুলো। এই জেলাতে রাস্তা আছে প্রায় 4571 কিলোমিটার। তার মধ্যে এখন পর্যন্ত আমাদের কাছে যে হিসাবটা আছে তাতে 2850 কিলোমিটার রাস্তার মধ্যে মানে ডুবে গিয়েছে। তার মধ্যে প্রায় 2000 কিলোমিটার রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, নিমজ্জিত অবস্থায় রয়েছে। ওগুলো ক্ষয়ক্ষতি আমরা সঠিকভাবে এখনো চিত্রটা দেখতে পাচ্ছি না। তবে যেগুলো ইতিমধ্যে বন্যার পানি কিছুটা কমে যাওয়ার ফলে জেগে উঠেছে, এখানে দেখা যাচ্ছে আমাদের কিছু কিছু সড়কে যে সড়ক বাঁধ ওয়াশ আউট হয়ে গেছে। তারপরে অনেক জায়গায় ধার ভেঙে গেছে। সড়কের ধারে যে শোল্ডার বলে, যে মাটির শোল্ডার, সেটা ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, ভেঙে গেছে। কর্তৃপক্ষ বলছে বেশিরভাগ সড়ক এখনো পানির নিচে ডুবে থাকায় ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ করা যাচ্ছে না। পানি পুরোপুরি নামার পরই শুরু হবে সড়ক মেরামতের কাজ। আল আমিন হোসেন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, সুনামগঞ্জ। সুনামগঞ্জে দুর্যোগকালে পণ্যের বেশি দাম রাখা ব্যবসায়ীদের চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক জাহাঙ্গীর হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় জেলা সার্কিট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। জেলা প্রশাসক বলেন, দুর্যোগ পরিস্থিতির কারণে ওইসব ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, তবে পরিস্থিতি উত্তরণের সঙ্গে সঙ্গে তাদের আইনের আওতায় আনা হবে। পাহাড়ি ঢলে কোনো হতাহত নেই। জেলা প্রশাসক আরও জানান, সুনামগঞ্জের বন্যা দুর্গতদের জন্য প্রধানমন্ত্রী ব্যক্তিগত তহবিল থেকে 55 লাখ টাকা দেওয়া হয়েছে। এছাড়া 670 মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। প্রতিদিনই রান্না ও শুকনো খাবার, বিশুদ্ধ পানি বিতরণ করা হচ্ছে। বানভাসীদের 80 লাখ নগদ টাকাও দেওয়া হয়েছে। ইতিহাসের সবথেকে গত 15 এবং 16 তারিখে সুনামগঞ্জ জেলার ইতিহাসের সবথেকে শাতক উপজেলা, দোয়ারাবাজার উপজেলা, বিশম্বরপুর উপজেলা এই সম্মানিত গণমাধ্যম প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তাগণের সার্বক্ষণিক তদারকিতে এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা যে সমস্ত মানুষ পানিবন্দী হয়েছিল তাদেরকে আমাদের বিভিন্ন শেল্টার হোমে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং কোস্ট গার্ডের সহায়তায় তাদেরকে আশ্রয় কেন্দ্রে আমরা নিয়ে এসেছি।